হ্যালো ফ্রেন্ড, 2023-এর যত ভালো সিলিং ফ্যান আছে সেই লিস্টে আটামবার্গ রেনেসার এই ফ্যানটিও পড়ে। অ্যামাজন ও ফ্লিপকার্টে এই ফ্যানটির খুব সুন্দর রেটিং দেওয়া হয়েছে। ফ্যানটি 7টি কালারের সাথে রিলিজ হয়েছে। এলইডি লাইটের সঙ্গে খুব সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। ফ্যানটিতে পাওয়ারের জন্য BLDC মোটর দেওয়া হয়েছে। মোস্ট এনার্জি এফিশিয়েন্ট হয় এই মোটর। ফ্যানটিতে 28 ওয়াটের মোটর দেওয়া হয়েছে। ফ্যানটিতে হাই এয়ার ডেলিভারি 335 cm আর হাই RPM দেওয়া হয়েছে 360। ফ্যানটি লো স্পিডে কম এনার্জি নেয় আর হাই স্পিডে বেশি এনার্জি নেয়। ফ্যানটির বুস্টার মোডে 35 ওয়াটের কারেন্ট খরচ হয়। ফ্যানটিতে এয়ার স্পিড 1 থেকে 5 দেওয়া হয়েছে। ফ্যানটির এখন যে স্পিডে চলছে এটি 3 নম্বর স্পিডে চলছে ও এলইডি লাইটের সাহায্যে আপনি বুঝতে পারবেন ফ্যানটির স্পিড এখন কতই রয়েছে। ফ্যানটি রিমোটের সাহায্যেই কন্ট্রোল করা যায়। রিমোটে বুস্টার মোড বলে একটি অপশন দেওয়া আছে, যেটি অন করলে ফ্যানটির হাই স্পিডে চলে। ফ্যানটির বুস্টার মোড অন করলে ফ্যানটি তখন 28 ওয়াটের বদলে 35 ওয়াটের কারেন্ট খরচ করে। ফ্যানে যে এলইডি লাইট দেওয়া হয়েছে, মন করলে আপনি সেই লাইটটি বন্ধও করতে পারবেন রিমোটের সাহায্যে। রিমোটের সাহায্যে আপনি জোর কম বেশি ফ্যানের স্লিপিং মোড ও ফ্যানটি অন অফও করতে পারবেন। ফ্যানটিতে আপনি টাইমারও সেট করতে পারবেন যে 1 থেকে 2 ঘন্টা পরে ফ্যানটি আপনা আপনি বন্ধ হয়ে যাবে। এই ফ্যানটির প্রাইস 3680 টাকা। ফ্যানটির প্রাইস কম বা বেশি হতে থাকে। ফ্যানটি 3500 টাকাতেও পাওয়া যায়। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল রিয়েল টেকনোলজি ফ্রেন্ড।